জয় নিতাই, হরে কৃষ্ণ। শ্রীক্ষেত্র পরিক্রমার নতুন একটি পর্বতে আপনাদের সকলকে জানাই স্বাগত। 3 নভেম্বর ভোর 4:30 নাগাদ আমরা পৌঁছে যাই টোটা গোপীনাথে, কারণ পরের দিন সকালের যে প্রোগ্রাম সেটি টোটা গোপীনাথ থেকেই শুরু হওয়ার কথা ছিল। প্রথমে ছিল মঙ্গল আরতি, তারপর ছিল ইস্কনের উচ্চপদস্থ বৈষ্ণববৃন্দের প্রবচন। তো এখানে মঙ্গল আরতি কীর্তন করেন আমাদের সকলের প্রিয় ভাগবত কীর্তন প্রভু। ছাড়াও তিনি আরো কয়েকটি কীর্তন করেন এবং গোপীনাথের ভজন করেন। এবং দেখুন, দেখতে দেখতে ভোরের আলো ফুটে যায়। তারপরে আমাদের সকলের প্রিয় গুরু মহারাজ অর্থাৎ গৌরাঙ্গ প্রেমচারী মহারাজ তিনি টোটা গোপীনাথের মাহাত্ম্য সম্বন্ধে প্রবচন দেন। এত সামনে থেকে গুরু মহারাজের শ্রীবরণ থেকে যেন প্রবচন শুনতে পারবো, সত্যি আমি সেটা ভাবতে পারিনি। দেখুন কত অগণিত ভক্ত এসেছেন এই প্রবচন শ্রবণ করার জন্য। তারপরে আমাদের সামনে উপস্থিত হন ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ, তিনিও প্রবচন দেন। তারপর আমরা উঠে মন্দিরটা একটু ঘুরে দেখি। তো মন্দিরের মধ্যে বৃন্দাবনের একটি ক্ষুদ্র আদল তৈরি করা হয়েছে। এখানে তৈরি করা হচ্ছে অষ্টসখীর রাসস্থলী। তারপরেই কিছুটা এগিয়ে গেলে এখানে রয়েছে বংশীবট এবং যমুনা, এছাড়াও ক্ষুদ্র ক্ষুদ্র কিছু রাসস্থলী তৈরি করা হয়েছে। এখানে সব মিলিয়ে যেন একটি ছোট্ট বৃন্দাবন তৈরি হয়েছে টোটা গোপীনাথ মন্দিরে। চারিধারে তুলসীর বন, সত্যি খুবই অপূর্ব। পরে গেলাম গোমাতার একটু সেবা দেওয়ার জন্য। দেখুন কত সুন্দর এবং কত বড় বড় গোমাতার সেবা দিয়ে তারপর আমরা গোপীনাথের দর্শনে যাই। সকালে অনেকটা ভিড় থাকায় আমরা টোটা গোপীনাথের দর্শন করতে পারিনি, তার জন্য একটু বেলা পড়তে গোপীনাথের দর্শনে আমরা যাই। এটি হলো টোটা গোপীনাথের মুখ্য ফটক। তারপর খুব সুন্দর দিয়ে গাছগাছালি দিয়ে সাজানো রয়েছে, যেন সত্যি এটি গোপীনাথের যেন রাসস্থলী তৈরি হয়েছে। এই টোটা গোপীনাথ হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর সময়কার বিগ্রহ। আজ থেকে ঠিক 500 বছর পুরনো এই মন্দির। ও যখন বাংলা থেকে উড়িষ্যাতে যান তখন কাশ্মীর তার বাগান বাড়িতে মহাপ্রভুকে আশ্রয় দেন। এই হলো টোটা গোপীনাথের মূল বিগ্রহ। সেই সময় মহাপ্রভু তার বাগান বাড়িতে থাকাকালীন ভাবে অভিভূত হয়ে মাটি খনন করেন এবং মাটি খনন করতে করতে গোপীনাথ মূর্তির আবিষ্কার করেন, যেটি টোটা গোপীনাথ নামে এখন প্রসিদ্ধ। আসলে টোটা কথার অর্থ উড়িষ্যা ভাষায় বাগান বাড়ি, তাই এই স্থানের নাম টোটা গোপীনাথ। আচ্ছা, এতদূর জয় নিতাই, হরে কৃষ্ণ।